আদালত বর্জন কর্মসূচির অংশ হিসেবে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের জামিন শুনানিতে ছিলেন না বিএনপিপন্থী আইনজীবীরা। ফলে প্রধান বিচারপতির বাসভবনে হামলা মামলার জামিন শুনানি ১ সপ্তাহ পিছিয়েছে। তবে এতে ক্ষোভ প্রকাশ করে আদালত বিএনপি আইনজীবীদের উদ্দেশ্যে বলেন, জামিন শুনানি তখন এত জরুরি ছিল অথচ এখন কেন পেছাতে এসেছে? ফখরুল ইসলাম সহ ৯টি মামলায় নাশকতায় জড়িতদের জামিন শুনানির জন্য আগামী ৯ জানুয়ারি দিন ধার্য করা হয়েছে। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে এ রায় শোনানো হবে। বিশ্বের ১ নম্বর মধু ডাবর হানি। প্রতিদিন সকালে ১ গ্লাস গরম পানিতে ডাবর হানি করে তোলে শক্তিশালী রোগ প্রতিরোধ ক্ষমতা। করোনা ভাইরাস প্রতিরোধে সম্মুখসারী যোদ্ধাদের ডাবর হানির পক্ষ থেকে শ্রদ্ধা। এদিকে নির্বাচন বাতিল ও বিচারিক হয়রানি বন্ধের দাবিতে তৃতীয় দিনের মতো আদালত বর্জন কর্মসূচি পালন করেছে বিএনপি ও সমমনা দলের আইনজীবীরা। আদালতে প্রবেশপথে অবস্থান নিয়ে বিক্ষোভ ও ভোট বর্জনের লিফলেট বিতরণ করছেন তারা। নিউজ ডেস্ক, এটিভি সংবাদ।